মালিক, ও মালিক, মালিক, ও মালিক, ওটা কেন গো? ইলেকট্রিকের বিল এই কি এসছে। হলো রে? ইলেকট্রিকের বকছিস কেন বিল তোরা? থেকে তোমার ওইটা যেন গায়েব না হয়ে যায়। আরে বাবা, ইলেকট্রিকের বিল 10,000 টাকা। এটা কি বিল না লোনের ইএমআই? এ বাবু, এত দুঃখ পাচ্ছ কেন? আমি তো তোমার কাজের ফল। এই তো 3 মাস আগে বিল দিলাম, আবার চলে এলি? আমাকে যখন আওতাতে চালিয়ে কম্বল জড়িয়ে ঘুমাচ্ছিলে তখন তো খুব মজা লাগছিল তোমাকে। অথচ এখন গরিব, ঘরে এসি লাগিয়েছে কেন? এই শালা বিল, আমাদের মালিককে তো গরিব ভাবছিস কি রে? আমাদের মালিক গরিব না, এখনো পর্যন্ত নিচের ওই দুটো আছে। এই শালা বলুন তুই কি বলছিস রে? কিছু না মালিক, ভুল করে বেরিয়ে গেছিল। নো। মালিক, ওই সালে বিলটাকে ছিঁড়ে ফেলে দাও তো। শালা তখন থেকে পক পক করছি। হ্যাঁ ফিরিস, তুই ঠিক বলেছিস, বিলটাকে ছিঁড়েই দি। হে বাবু, আমাকে ছিঁড়ো না। অফিস থেকে লোক আসবে, তোমার নিচের ওটাও ছিঁড়ে নেবে। ঠিক আছে, তাহলে তোমাকে একটা প্রশ্ন করি। আবার কিসের প্রশ্ন ভাই? কাকে প্রশ্ন করছিস? মালিক তো স্কুলেই যায়নি জীবনে। এই তোরা কি বলি রে? কিছু না মালিক, ভুল করে বেরিয়ে গেছিল। বাবারে, বেঁচে গেলাম। গতকাল রাতে ঘুমানোর আগে কি বন্ধ করেছিলে? হ্যাঁ, এসি বন্ধ করতে ভুলে গেছিলাম। ঘুমানোর আগে কি বন্ধ করেছে সেটাও ভুলে গেছে মালিক। আরে ভাই, আমিও জানতাম মালিক বলতে পারবে না। তাহলে তোমার নিচের ওই দুটো বিক্রি করতে হবে মালিক। এই শালা এসি কি বলি রে তুই? কিছু না মালিক, ভুল করে বেরিয়ে গেছিল। বাবারে, বেঁচে গেলাম। আরে ভাই, আমার তো পেছনে ব্যথা, সারা রাত চার্জে সুইচ অন করে ঝুলিয়ে রেখেছে মালিক আমাকে। এবার বুঝুক বিলটা এসছে। আরে চার্জার, এত চিৎকার করছিস কেন তুই? চিৎকার করবো তো কি করবো মালিক, সারা রাত বোর্ডে ঝুলিয়ে রেখেছে আমাকে। আমার কাজ চার্জ দিয়া, এইভাবে বাঁদরের মতো কে ঝুলিয়ে রাখে আমাকে বলো মালিক? আরে তোর কাজই তো হচ্ছে চার্জ দিয়া। আচ্ছা বাবা, এত রাগ করছিস কেন? রাগ করবো না? 100% চার্জ হয়ে যাওয়ার পর আমাকে বোর্ডে ঝুলিয়ে রাখছো। আরে বাবা, আমি ভুলে গেছিলাম রে। তুমি শুধু ভুলে যাও, আর বিল আসলে পরে আমাদের দোষ দাও তুমি। ঠিক বলেছিস, যখন বিল আসে মালিক সব দোষ আমাদের উপরে চাপিয়ে ভুলে দেয়। গেছো? আমাকে তো 24 ঘন্টা চালিয়ে রাখো। আমি ফ্যান না, নাইট ডিউটি কর্মচারী। মালিক, তোমার নিচের ওইটা আছে তো? কেন রে? না মানে, ইলেকট্রিকের যে বিল এসেছে, আমার মনে হয় ওটাও পালিয়ে গেছে। হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস।